এই ছাগলটি সারা দিন ধরে একটি গর্ত খুঁড়ে এবং সেই গর্তে একটি আম গাছ লাগায়। এরপর প্রতিদিন সে সেই আম গাছে পানি দেয়। ধীরে ধীরে আম গাছটি বড় হতে থাকে এবং তাতে অনেক পাকা আম ধরে। কিন্তু একদিন একটি বানর আসে এবং আম গাছ থেকে আম খেতে শুরু করে। ছাগলটি এটা দেখে বানরটিকে থামানোর চেষ্টা করে এবং তার উপর চিৎকার করে। কিন্তু তখনই বানরটি ছাগলটিকে মারতে শুরু করে এবং তাকে আহত করে ফেলে। অসহায় ছাগলটি কাঁদতে কাঁদতে পুলিশকে ফোন করে এবং সব কথা বলে। পুলিশ এসে বানরটিকে ধরে জেলে নিয়ে যায়। এখনো তোমরা এই অসহায় ছাগলটির জন্য লাইক সাবস্ক্রাইব করছো না।